তো আমরা নৌকো করে এদিকে যাচ্ছি মাছ ধরতে। আমরা এই যে এই কজন আছি আমরা। বন্ধ থাকবে হ্যাঁ 8টা 9টা না না চলে যাও। এই যা জালের ফাঁস, ছোট মাছ তো বাঁধবে না, সব বড় মাছ। ও বলছিল যে জাল দেখতে দেখতে যাচ্ছে মাছ বেঁধেছে কিনা দেখতে দেখতে। আর আমি ওখানে আছি। হ্যাঁ হ্যাঁ মাছটা যেগুলো ধরতে এই জালে না তোর দিকেও। তো আমরা দেখছি জাল দেখতে এসেছি কিন্তু মাছে জালে কিছু পড়েনি। এই যে পাখিগুলো তাদের বাসায় ফিরছে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা সুন্দরবনের ছেলে বলে বুঝলি, ডোবার ভয় আমাদের দেখাস না। কি হচ্ছে? শুভকে একদিন নিয়েছে, শুভকে হ্যাঁ বলছে পুরো পুরো জোয়ারে ঢুকবো বাকির ওখানে যাবো। দেখেছো ওই জায়গাগুলো, বড় মাছ ফাছ যদি আসে তার ভয় ওরা ওরা করছে। বড় মাছ যদি আসে দেখি বেঁধে যাবে জাল। একটা বেঁধেছিল জাল, দেখিনি কি হচ্ছিল আমার। ধীরেন্দা অনেকে তো এইখান দিয়ে এখান দিয়ে জাল টানিয়ে দেয়, ও কোথায় জাল টাঙিয়ে দেয়, জল সরে গেলে মাঝখানে তো যা মাছ ধরে অনেকে। থাকবে না জাল ফেলতে পারো তো, জাল ফেলবে আর ওই যে ওপারে পেরিয়েছি বর্ষা কি বর্ষা। হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, তুই ওখানে দাঁড়িয়ে গেছে তারপরে ওখান দিয়ে আবার। তো আমরা এই সাইডে রাস্তা দিয়ে এসেছিলাম, তো যাওয়ার সময় হেঁটে যেতে হচ্ছে না, দাদারা এখান থেকে নৌকো নিয়ে যাচ্ছে ফিরছে, তো বললো এ সামনেই যাওয়ার কথা। তো আমরা নৌকো করে যাচ্ছি, দু সাইডে জঙ্গল আর মাঝখানে এই নৌকা। এই যে আমাদের মেন মাঝি। এটা তো তাড়ি নিয়ে যাই চলো মাছ। কই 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 এই যে এই তো এটা ওই তো এখন ধীরেন না জঙ্গলে ঢোকা, লোক ঢোকা বন্ধ হয়ে গেছে নাকি এখন? এখন বন্ধ হয়, যারা মাছ টাঙা ধরতে পারে তারা না, গাছের জন্য বন্ধ। তারা দেখা যাচ্ছে এখান থেকে বিল্লু আর লাটু চলে গেল, একটা বড় মাছ বেঁধে গেল। তখন বিল্লু আর লাটু বসে আছে। রাত্রে জাল ফেলতে হবে, তাকে বাড়ি দিবি বিল্লু, ভরতকে পাঠিয়ে দিবি, ভরতকে আর একজন আসবে মনি। আরে আমি থাকতাম আমার বাড়িতে মনি আছে। হ্যাঁ তোরা এখান থেকে যখন যাবি যাবার সময়, হ্যাঁ জটার বাড়ি বলে যাবি, বুঝলো, জটার বাড়ি বলে যাবি, বলবি ধীরে দেখা করতে বলেছে।
মামা যে ফোন ভিডিও করছে, মামা যে হাতটা মেরে পাখি উড়াচ্ছে, আমি যদি ওইটা মেরে পাখি উড়াচ্ছি। জল দে মার, একটা দেখ। ওই একটা বক বসে আছে, গোপাল মার মার মারবি তো। এই যে আমরা পাখির জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, পাখি দেখা যাচ্ছে না কিন্তু পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, শুনেই বুঝতে পারছো কি পরিমাণে পাখি আছে। এই দেখো চারিধার থেকে পাখি আসছে। জুতো একটা ছুঁড়ে মারবো, মার মার জুতো ছুঁড়ে মার, তোর জুতো তোর তোর সুমন দেখটা তোর তোর ছুঁড়ে মার। সন্ধ্যা হয়ে গেছে চারিধারে। এই দাও দেখো, দেখতে পাচ্ছ ওই একটা সামনে, লাইটে করো, লাইট কোয়ালিটি করো। কত বলতে বেশি লাইট বাড়লে ভালো লাগে, বেশি লাইট বাড়লে ভালো লাগে না। লাইট কোয়ালিটি বাড়ি দাও। এবার পাখিদের আসে যাওয়া শুরু হয়েছে। কত পরিমাণে পাখি দেখো তোমরা এখানে। এই ভিতরে একটা মন্দির তৈরি করবে। হ্যাঁ, লাইটটা দিয়ে আসতে বলে কার ওই লাইট চার্জে বসিয়ে দিয়েছে বাবা। লাইটটা দিয়ে ফলে আসবে। রাত এখন কথা বলে সাইডে দিয়ে জলটা কমবে, এই জল পুরো কমবে, তাই জন্য জল কমবে। জাল করতে আসতে গেলে সন্ধ্যে 8:30-8টার দিকে আসতে হবে, এরকম টাইমে আসতে হবে। কানাডা চলতে দিতে হবে, জালটা দিয়ে এবার কি খেলতে হবে। ওই একটা দুটো বক উড়ে যাচ্ছে সাদা, আর আমাদের এই পাটটা এরকম, আর এই পাটটা শুধু খাড়াই না। তারা আমাদের পুরো টিম দেখতে পাচ্ছ, হাল বাচ্ছে। তো আমরা প্রায় বাড়ির গন্তব্যস্থলে পৌঁছে গেছি। গোপাল মন খারাপ কেন? মন খারাপ এত শুনতে বাংলা হয়ে যাচ্ছে বলে এত গাছের মধ্যে সব বাজাও। ওরাও না একটা দিয়ে চলে আর গেছে রাত্রেবেলা ফটা ভালো এটা পাখি দেখ, ওই ডাউট চান করে উঠে যাচ্ছে এরকম যারা কেন কি সুন্দর থাকবে। হ্যাঁ মাছ খাবে, বুঝছো? এই গ্রাম টাইমে সে আসবো, গ্রাম টাইমে মাছ খাবে পুরো শুধু ঘুরে ঘুরে মাছ পাখি আসবে। তিনটে বসে আছে, দুটো বাটি নিয়ে আসতে হবে। বাড়ি কিছু বলে যাবি, হ্যাঁ বুঝলি? হ্যাঁ বাড়ি কিছু বলে যাবি। হ্যাঁ হ্যাঁ বলবি ধীরেন না ওইখানে জাল পেতেছি এদিকে বলে ফেলবে না। সেই মজা, সেই মজা।
বুঝলেন দা, দিনের বেলা একদিন জাল টাল ফেলবে কবে? না, যেদিন আসবে একদিন আমাকে ফোন করবে তো। আমার অত মন মুখ থেকে জাল ফেলতে আসছে। আমার ছেলে জোটাকে বলবো জোটাকে এইখান থেকে বলে যাবি, বলি জাল ফেলা দেখ, জাল বেকার দিয়েও এই জন্য ফেলছি না, ট্রাই করে যেতে মাছ হবে, সন্ধ্যাবেলা মাছ হবে, কিন্তু এর ভিতরে জাল ফেলে যাবে, ফেলো না একটা। হ্যাঁ সেটাই। আরে এরকম টাইমে আসতে হতো তাহলে আমাদের। এই বড় জালটা পাওয়ার জন্য তো আমি তো বললাম যে দেখ বুঝলি, জাল কিন্তু জালে কিন্তু মাছ ঘুরেছিল, সেই জাল তুই এবারে নামবি? না ওই সাইডে না, না গোপাল এপারেই নামবে। এসব গোপালের কি বলছিস? ওই মাথায় তো এই জুতোটা নিয়ে হ্যাঁ বলবে যে তোরা গেলি 3 জন, আপনি 6 জন। ওই যে তো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত গেছে, কিন্তু তার রক্তিম আভা এখনো আকাশে বিরাজ করছে। আর আমাদেরও এই বাড়ি ফিরতে হবে। দাদারা যারা মাছ ধরতে গেছিল তারাও বাড়ি ফিরবে, তারাও একে একে নিচে নামছে। আর এই যে জঙ্গলে এখানে পাখির ডাকের যে আওয়াজ চারিদিক মুখরিত করছে। আর এক কথায় আমাদের আজকের ট্যুর খুব সুন্দর হলো। ছোটোখাটো মধ্যে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েছিলাম, তারপরে জঙ্গলে এলাম, নদীতে এলাম, তারপরে আস্তে আস্তে বড় নদীর দিকে গেলাম, সেখানে গিয়ে দাদার নৌকা পেয়ে গেলাম, সেখানে মাছ ধরছে, সেই এক্সপিরিয়েন্স তো আমাদের হলো। আর আমরা আশা করিনি যে নৌকো এতটা চড়তে পারবো এবং নৌকো করে আমরা বাড়ির ধারে চলে আসব। তো যাই হোক, ভাগ্যে জুটে গেল, তো বেশ ভালোই হলো। তো গাইস, আমরা সবাই ফিরছি। এই দুটো দাদা ফিরে আসছে, আর একটা দাদা নৌকোতে থেকে গেছে, ও রাত পর্যন্ত মাছ ধরবে, কারণ নদীতে এখনো অল্প জোয়ার আছে, ভাটা নেমে না যাওয়া পর্যন্ত মাছ ঠিকঠাক হবে না, সেই জন্য ও নৌকোতে থেকে গেছে। আর ওখানে দেখলে যে জাল পাতা আছে, জালটাও এখনো পাতা আছে, ভাটা নামার পরে জালটা তুলবে। আর সাথে হ্যাঁ হ্যাঁ, তো আমরা অলমোস্ট নদী থেকে উঠে এসেছি, এই নদীর বাঁধে চলে এসেছি। এই কে আসছে এটা? অবস্থা দেখো। তো আমরা এই বাড়ির দিকে ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে, আর ক্যামেরাতে ভালো ছবিও আসবে না এখন। তো তো সন্ধ্যা হয়ে গেছে গাইস, আর ভিডিওটা আজকে আর বাড়াবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো গাইস প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর এরকম পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। টাটা।